আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে যে ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি হচ্ছে পোকো ফোন, পোকো F3। ফোনটি আছাড় মারার পরে সিপিইউতে সমস্যা হয়। তো এরপরে আমি সিপিইউ রিবলিং করি, র‍্যাম রিবলিং করি, ডাবল আইসি। তো ফোনটি চালু হয়, কিন্তু একটা সমস্যা থাকে, সেটা হলো যে চার্জ পায় না। একটা সময় গিয়ে ফোনটাতে আর চার্জ কোনোভাবেই কানেক্ট হচ্ছে না। এই যে দেখুন, চার্জার কানেকশন দিলাম, কিন্তু কোনো চার্জিং এর কোনো রেসপন্স নাই এখানে দেখুন। কোনো প্রকার কোনো চার্জিং এর রেসপন্স নাই। এই যে দেখেন, চার্জারটা কিন্তু ভালো। এই যে দেখেন, কোনো রেসপন্স নাই। কোনো প্রকার কোনো চার্জিং এর রেসপন্স নাই। এবার এই ধরনের ফোনগুলোতে বেশিরভাগ সমস্যা হলো এই লজিক থেকে। আমি এটা ঢাকা থেকে লজিক একটা নিয়ে আসলাম, ভালো কোয়ালিটি। লজিক নিয়ে এসেও কিন্তু আমার কাজ হলো না। তো এইবার আমি এটাকে ভালো করে পরীক্ষা-নিরীক্ষা করে আপনাদেরকে দেখাবো আসলে সমস্যাটা কোথায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন মূলত আসলে সমস্যাটা কোথায়। এখানে চার্জারের যে জায়গাটা আছে, এই অংশে পুরোটাই ভালো। এখান থেকে এই রেবন পর্যন্ত ভালো। কিন্তু এখানে যে চার্জিং আইসিটা আছে, এই আইসিটা পর্যন্ত মূলত ভোল্টেজ ঢোকে, কিন্তু আইসি থেকে যে আউটপুট হবে, অর্থাৎ ইনপুটে ঠিক আছে, মানে ভিতরে প্রবেশ করবে চার্জ, এটা ঠিক আছে, কিন্তু আইসির মাধ্যমে ভোল্টেজ কমিয়ে ব্যাটারি পর্যন্ত যে আসবে, এটা আসছে না। তো আমি আপনাদেরকে যদি মিটার দিয়ে দেখাই, তাহলে বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন। এখন আমি যদি দেখি যে এই রেবন থেকে আইসির আগ পর্যন্ত ভোল্টেজ আছে কিনা, সেটা আপনারা বুঝতে পারবেন। দেখুন, এই যে এখানে কিন্তু চার্জারের যে ডিরেক্টলি চার্জিং এর যে 5 পয়েন্ট যে ভোল্টেজটা, সেটা কিন্তু ঠিক আছে, কিন্তু এই ভোল্টেজটা, এই যে এখানে যে আইসিটা আছে, এই আইসিটার ভিতরে গিয়ে সে যে ভোল্টেজটা কমিয়ে এই ব্যাটারি কানেক্টর পর্যন্ত আবার আসবে, এইটাই আসতেছে না। তো এখানে মোটামুটি যত জায়গা আছে সব জায়গায় দেখলাম, কোথাও এই ভোল্টেজটা নাই। তো আমার ধারণা এবং বিগত দিনের অভিজ্ঞতা, সেটা হলো যে এই ভোল্টেজটা মূলত এই আইসির ভিতরে থাকে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে আইসিটা আছে, এই যে আইসি, মূলত এই ফোনটি যখন আছাড় মারা হয়েছিল, তখন এই আইসির ভিতরে যে বলগুলো আছে, সে বলগুলো হয়তোবা দুই একটা মরিচা পড়ে গেছে, অথবা ভেঙে গেছে, অথবা আইসিটা মাদারবোর্ড থেকে ডিসকানেক্ট হয়ে গেছে, যার কারণে এই রেবন থেকে বরাবর ভোল্টেজটা আইসির এই পর্যন্ত আছে, কিন্তু আউটপুট করে যে সে ব্যাটারি কানেক্টর পর্যন্ত পৌঁছাবে, সেটা আর পারতেছে না। তো এটাকে ঠিক করতে হলে এই আইসিটা তুলতে হবে, দেখতে হবে যে বলগুলো ঠিকঠাক আছে কিনা, এরপর রিবলিং করে দেখতে হবে যে ভোল্টেজটা একটা সঠিক ভালো ফোনের যে ভোল্টেজ, সেটা এই ব্যাটারি কানেক্টর পর্যন্ত দেয় কিনা। যদি রিবলিং করার পরে ঠিক হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি ঠিক না হয় তাহলে এই আইসিটা কিন্তু রিপ্লেস করতে হবে। যদিও এই আইসিটা আমার কাছে এই মুহূর্তে নাই। আর আমার আশা বা আমার ভরসা, বিশ্বাস ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপরে। এরপর আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে রিবলিং করলে, এই আইসিটা রিবলিং করলে কিন্তু ভোল্টেজটা সঠিকভাবে দেখাবে এবং এই ফোনটা চার্জ নিবে। এখন আমি ফোনটিকে খুলে নেব। আইসিটা আমরা এখন এখান থেকে তুলে ফেলবো, তারপরে রিবলিং করব। বিগত এর আগেও আমি এরকম পেয়েছিলাম, ভোল্টেজটা আইসির আশপাশে থাকে, কিন্তু আইসির ভিতর থেকে যে ব্যাটারি কানেক্টর পর্যন্ত আসবে, সেই ভোল্টেজটাই আসে না। পরে রিবলিং করার পরে ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা মূলত আউটপুটে সমস্যা, ইনপুটে ঠিক ছিল। ইনপুট অর্থ বাহির থেকে যে ভোল্টেজটা ঢোকে, আউটপুট অর্থ যে ভিতর থেকে বাহিরের দিকে আসে বা সাপ্লাই করে। হয়তো এটা হিট দিয়ে একটু রিহট করে দিলে, একটু নাড়াচাড়া করে দিলেও হয়তো, বাট এটা স্থায়ী সমাধান হইতো না। আবার এই কাস্টমার বা এই ফোনের মালিক আবার আসতো আমার কাছে, রিবলিং করে দিলে আর সহজে আসবে না। এর নিচে জানা মতো আঠা থাকার কথা না, আর যদি থাকে তাহলে তো সহজে উঠবে না। আর সেটা উঠেছে। এরপরে মাদারবোর্ডটা ভালো করে ক্লিন করতে হবে। মাদারবোর্ডটা ক্লিন করা হয়ে গেছে। এবার আমরা আইসি যেটা আছে এটাকে ক্লিন করব। খুব ভালো মতো ক্লিন হয়েছে। এবার এটাকে রিবলিং করে নিতে হবে। রিবলিং করা হয়ে গেছে। এখন আইসিটা লাগিয়ে দেব। আশা করা যায় ইনশাল্লাহ হয়ে যাবে। আইসিটাকে আরো একটু পরিষ্কার করে নিতে হবে, যেহেতু রিবলিং করার সময় ময়লা জড়ো হয়ে যায় নিচে। একেবারে ক্লিন করে নিতে হবে। এবার আইসিটা এখানে লাগিয়ে দেব। এ ধরনের আইসির লাগানোর ক্ষেত্রে আশেপাশে আপনার কোনো আন্ডারলাইন থাকে না, যেমন আইফোনেও কিন্তু আন্ডারলাইন থাকে না। সেহেতু আপনার এটা বসাবেন কিভাবে বা লাগাবেন কিভাবে, এটা হচ্ছে প্রথমে আইসির একটা ছবি উঠায় রাখতে হবে ফোন ঠিক করার সময়। এই ছবি উঠায় রাখলে এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে বিষয়টা। দেখা গেছে যে পরবর্তী সময় আপনি আইসিটা কোন দিকে ছিল, কতটুকু দূরত্ব ছিল, বিষয়গুলো সুন্দরভাবে খেয়াল রাখতে পারবেন। এতে করে আপনার কাজের অনেক সুবিধা আসবে। আইসিটাকে একটু হিট দিয়ে নিলাম যাতে এখানে বসাতে সুবিধা হয়। এরপর একটু পেস্ট দিয়ে নেব।
আইসির কাজটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ প্র্যাকটিসের একটা কাজ আর কি। যত বেশি প্র্যাকটিস করা যায় তত আপনার হাত ক্লিয়ার হবে, কাজের প্রতি আপনার একটা ভালোবাসা জন্ম নিবে। অর্থাৎ আজকে হচ্ছে না কালকে হবে, কালকে না হলে পরশু হবে, এভাবে একটা সময় আপনার হাত কাজের প্রতি একটা এক্সপার্ট লেভেলের হয়ে যাবে। আর এই ধরনের মাদারবোর্ডগুলোতে হিট খুব কম লাগে, কারণ এই মাদারবোর্ডগুলো এমনভাবে তৈরি করছে, বিশেষ করে কালো টাইপের মাদারবোর্ডগুলো থেকে আইসি তুলতে অনেক সময় লাগে। আইসিটা যখন মোটামুটি লাগার একটা সময় হবে তখন আপনাকে একটু ধাক্কা দিয়ে নিতে হবে, যাতে করে আইসিটা এখানে বসছে কিনা আপনি বুঝতে পারেন। ধাক্কা দেওয়ার পরে সামনের দিকে একটু আগাবে, এরপর পিছনে আসবে, তখন বুঝতে পারবেন যে আইসিটা সঠিকভাবে হয়তো বা এখানে লাগছে। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবার এখান থেকে খুলে ফেলতে হবে। খুলে ফেলে, ফোনটি তো চালু ছিল, এখন দেখতে হবে যে ফোনটি পূর্বের ন্যায় চালু চালু হচ্ছে কিনা। ফোনটি চালু হয় কিনা সে বিষয়টা আগে দেখবো। আলহামদুলিল্লাহ, চালু হয়েছে। অর্থাৎ যেহেতু ফোনটি রানিং ছিল, ডেট কোনোভাবেই করা যাবে না, আর ওই আইসিটির কারণে কিন্তু ফোন ডেট হওয়ার সম্ভাবনা আছে, কারণ ওইটা পাওয়ার এবং চার্জিং চার্জিং ম্যানেজমেন্টের কিন্তু কাজ করে। ফোনটি যেহেতু চালু আছে, এজন্য প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এরপরে বাকি কাজ করতে পারবে ইনশাল্লাহ। এই যে ফোন চালু আছে, তো প্রথমে বিসমিল্লাহ বলে চার্জারটা কানেকশন দেই, কারণ আগে তো চার্জ হতো না, এটা হচ্ছে বড় কথা। বিসমিল্লাহ। দেখুন, আল্লাহর শুকরিয়া যে ফোনটি এখন চার্জ হচ্ছে। এই যে দেখেন, চার্জিং কানেকশন লেখা আসছে। এই যে দেখেন, এই যে চার্জ হচ্ছে এখানে। এই যে এই যে দেখেন চার্জ হচ্ছে। এই হচ্ছে কাজ। আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ এ ধরনের কাজ আসলে সময় সাপেক্ষে করতে হয়, অনেক লম্বা ভিডিও হয়ে যায়, অনেক সময় লাগে।